হিক্কা বা হেঁচকি অনেক সময় আমাদের মনে একটা ভীতির সঞ্চার করে। আমরা কিন্তু সেই সময় অস্থির হয়ে পড়ি এবং দুশ্চিন্তা করতে থাকি। না জানি আমাদের শরীরে বড় ধরনের কোনো রোগ সৃষ্টি হলো কিনা। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে হেলদি ফ্যামিলির সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি হিক্কা বা হেঁচকি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন পরবর্তী আলোচনা সবার আগে পাওয়ার জন্য। আমরা সব সময় স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করি এবং ছেড়ে থাকি। এই সময় হঠাৎ করে মাঝপথে শ্বাস প্রশ্বাস বাধাপ্রাপ্ত হলে তখন আমাদের হিক্কা বা হেঁচকি সৃষ্টি হয়। এই সমস্যাটাই সকলের নিকট হিক্কা বা হেঁচকি নামে পরিচিত। আমাদের বুক এবং পেট ডায়াফ্রাম নামক একটি পর্দা দ্বারা দুই ভাগে বিভক্ত। এই ডায়াফ্রামের মাংসপেশি সংকুচিত হলে হিক্কার সৃষ্টি হয়। আসুন জেনে রাখি ডায়াফ্রাম সংকোচনের কারণগুলি কি কি। নাম্বার 1, খাদ্যনালীতে মরিচ, জর্দা, তামাক পাতা এই জাতীয় ঝাঁঝপূর্ণ জিনিসপত্র প্রবেশ করলে প্রদাহ সৃষ্টি হয় এবং ডায়াফ্রাম সংকুচিত হয়। নাম্বার 2, স্নায়ুমণ্ডলীর ব্যাধি অর্থাৎ টিউমার, মৃগী, হিস্টেরিয়া, মেনিনজাইটিস ইত্যাদি বহুবিধ রোগে ডায়াফ্রাম সংকুচিত হয়। নাম্বার 3, অনেক সময় কোনো রোগ ছাড়াই হিক্কা হয় এবং পানি কম পান করলেও হিক্কা হতে পারে। সেটা অবশ্য আপনা আপনি ভালো হয়ে যায়। নাম্বার 4, তীব্র স্নায়বিক কারণেও হিক্কা হতে পারে। এই ক্ষেত্রে হিক্কা দুই প্রকার। 1, দেহগত ব্যাধি ছাড়া হিক্কা অর্থাৎ অসাধারণ হিক্কা, এবং ব্যক্তিগত কারণে হিক্কা অর্থাৎ সাধারণ হিক্কা। হিক্কা হলে তাৎক্ষণিক যা করতে পারেন। সাধারণ হিক্কায় পানি পান করলে, হাঁচি ফেললে বা নিঃশ্বাস কিছুক্ষণ বন্ধ রাখলে বা আতঙ্ক দেখালে হিক্কা বন্ধ হয়ে যায়। এর পরেও যদি হিক্কা না থামে তাহলে লাইকর এমন ফোঁটের ঘ্রাণ নিলেও হিক্কা বন্ধ হয়ে যায়। আসুন এবার হিক্কায় কি চিকিৎসা নেওয়া যেতে পারে জেনে রাখি। ডায়াজেপাম যুক্ত ওষুধ ট্যাবলেট সেডিল 5 মিলিগ্রাম, একটি করে ট্যাবলেট দিনে 2 বার সেবন করতে পারবেন 3 দিন। রোগীকে শিরায় স্যালাইন দিলে দ্রুত হিক্কা কমে যায়। এই ক্ষেত্রে ডেক্স অ্যাকোয়া অথবা লিবোট 500 বা 1000 সিসি স্যালাইন প্রতি মিনিটে 40 ফোঁটা করে দিতে হবে 3 দিন। এর পরেও যদি ভালো ফল পাওয়া না যায় তাহলে অবশ্যই অভিজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর স্নায়ুমণ্ডলের চিকিৎসা করাতে হবে। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।